আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবাই কেমন আছেন? আমি আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে দেখাবো আমি প্রতিদিন সকালে পাখিদেরকে কি খাবার দেই এবং কিভাবে খাবার দেই। তো আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঘাসের বিচি, যেগুলো ধান ক্ষেতের মধ্যে ধানের সাথে হয়ে থাকে। কৃষকরা বেশি চিনবে। তো আমি একদিন হঠাৎ করে জমিতে যাই, গিয়ে এগুলো দেখতে পাই। তো গিয়ে সেগুলো হাতে নিয়ে দিই, তো এগুলোর বিচি। তো আমি তো ভাবলাম যে আমার পাখিদের যেহেতু প্রধান খাবার ঘাসের বিচি, তো অবশ্যই তাহলে এগুলা বিচিও খাবে। তো একটু তুলে আনে তাদেরকে দিছিলাম, তারা অনেক ভালোভাবে খাইছিল। তো এই জন্য আমি তাদেরকে অনেক বেশি করে তুলে আনে দিছিলাম এবং সংরক্ষণ করে রাখছিলাম। তো এতে করে আমার অনেক টাকা বেঁচে গেল। তো আমি খাবারগুলো সুন্দর করে দিতেছিলাম। সাইডে যেগুলা কিনা খাবার, চীনা, সেগুলোও আছে। চীনা খাবারও দেই, এটাও দেই, যেটা ভালো লাগে সেটাই খাই। এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চীনা। তো দুইটাই আমি 200 রাতে করে দিয়েছিলাম। তো দুইটাই খাই। তো এতে করে আমার যে কিনা খাবার সেটা হয়তো অর্ধেক খাই, ওটা অর্ধেক খাই, তাহলে আমার অর্ধেক খাবার কিনাটা বেঁচে গেল। আর এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইটের গুঁড়া। ইটের গুঁড়ার সাথে আছে হচ্ছে সামুদ্রিক ফেনা, ভিটামিন এবং হচ্ছে ডিমের খোসা এবং অন্যান্য আরো অনেক কিছু আছে, যেটা তাদের আসলে সুস্থ থাকতে সাহায্য করে। আর সাইডে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাটেল ফিশ। এগুলার হচ্ছে কাজ, এগুলা অনেক পুষ্টিদাতা। তো আমি প্রতিদিন সকালে এরকম করে তাদেরকে খাবার দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন। আর এগুলো যেগুলো আমি বের করতেছি পলিথিন থেকে, এগুলো হচ্ছে মিক্সার। এর ভিতরে আছে হচ্ছে কাউন, চীনা, সূর্যমুখী ফুলের বিচি, অন্যান্য আরো ফুলের বিচি আছে, যেগুলাকে বলে মিক্সার। তো এগুলো সব সময় দেওয়া যাবে না, কারণ হচ্ছে এখানে সূর্যমুখী ফুলের বিচি আছে, অন্যান্য ফুলের বিচি আছে, আর সেগুলো বিচিতে অনেক তেল, মানে চর্বি জাতীয়। তো আর এগুলো পাখির যদি একবার চর্বি লেগে যায় তাহলে তারা ডিম বাচ্চা কখনোই করবে না। তো সেই দিকটার অবশ্যই সতর্ক থাকতে হবে। তো আমি ভালো করে পানির পাত্রটা ধুয়ে নিলাম এবং ইঞ্জেকশনের সিরিজটা ধুয়ে নিলাম। ইঞ্জেকশনের সিরিজ দিয়ে আমি কি করে, এই যে কার্প্লেক্স, আসলে এই ওষুধটা খাওয়ানোর কারণ হচ্ছে গতবার আমার পাখি, মানে গতবার বলতে কয়েকদিন আগে ডিম দিছিল, ডিমটা মিলে 16-17টার মতো হবে। তো সবগুলো ডিমই নষ্ট হয়ে গেছে। আর নষ্ট হওয়ার কারণ হচ্ছে আমি বাসা চেঞ্জ করছি। আগে তো আমি খাঁচায় পালতাম, তো খাঁচা চেঞ্জ করে আমি নতুন একটা বাসা তৈরি করছি, সেটা তো আপনারা দেখছেন ভিডিওতে। তো ব্যাঙগুলো যেগুলো ছিল, যে ব্যাঙগুলোতে ডিম পারছিল, সেই ব্যাঙগুলো আমি নতুন বাসায় সেট আপ করছি, কিন্তু তারা বাসা এলোমেলো হওয়ার কারণে ব্যাঙগুলোতে আর ঢোকে নাই, বা ডিমগুলোতে তাও দেয় নাই, বাচ্চাও ফুরায় না। তো ডিমগুলো সব নষ্ট হয়ে গেছিল। আর কয়েকটা ডিম তারা নিজেরাই খাইছে। আর এটার কারণ হচ্ছে ক্যালসিয়ামের অভাব। তাই ক্যালসিয়ামের জন্য সব থেকে বেস্ট ওষুধ হচ্ছে ক্যালপ্লেক্স। আমি ওষুধটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নিয়ে দিয়েছিলাম পানির সাথে। অবশ্যই 1 লিটার পানিতে 1.5 মিলি বা 2 মিলি দিবেন। আমি এক পাত্রতে 1 মিলি দিছি। তো একটু বেশি হয়, ব্যাপার না। তো সবগুলো খাবার ভালোভাবে দিয়ে দিলাম। দেখেন, ক্যালপ্লেক্স ওষুধটা ক্যালসিয়ামের জন্য খুবই ভালো। আমি গত 3 দিন যাবৎ ব্যবহার করতেছি এবং ভালো রেজাল্ট পাইছি। ইতিমধ্যে পাখিরা অনেক ভালো লাফালাফি বা অনেক চঞ্চল হয়ে গেছে এবং তাদের মধ্যে একটু ব্লিডিং ব্লিডিং ভাব আইতেছে। আমি আশা করতেছি, আমার অভিজ্ঞতায় বলতেছে যে আমি কিছুদিনের মধ্যে তাদের থেকে ডিম বাচ্চা পাবো, ইনশাল্লাহ। তো এটা আমার প্রতিদিনের রুটিন খাবার দেওয়া শেষ। তো আপনাদের কিছু জানার ইচ্ছে থাকলে বা কোনো কিছু জানতে যদি দরকার পড়ে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।